প্রিয় বসন্ত, শুনেছি বসন্ত নাকি অনেকেরই প্রিয়। অনেকের কেন, প্রিয় তো তোরও ছিল, কি জানি হয়তো আজও আছে। আমাদের শুরুটা এই বসন্ততে হয়েছিল, থাকতিস পাশের পাড়াতে, চিনতাম ছোট থেকে। কথা কোনোদিন হতো না, পরে জেনেছিলাম দুইবারের বন্ধুত্বটা বেশ অনেক দিনের। কথা বলার জেদ আর ইচ্ছে দুটোই বাড়ল। একদিন পরিচয় করিয়ে ফেললাম, প্রথম প্রথম তোর মুখ দিয়ে কিছুই বেরোতো না, আমি এক প্রকার বকে যেতাম। দিন গড়ালো, সময় বাড়লো, সঙ্গে কথা হলো, দেখাও। বাড়িতে মাঝে মাঝে যেতাম, কিন্তু এই দেখা করার মধ্যে ছিল অন্যরকম অনুভূতি, ভালো লাগা। তোর আবদার ছিল এক কাপ চা। এরকম অদ্ভুত আবদার শুনে আমি প্রথমে চমকালেও, তুই যখন বলেছিলি যে তোকে নিয়ে বেরিয়ে চা খাওয়ানোর মতনও কেউ নেই, তখন মুচকি হেসে খুশি হয়েছিলাম। বন্ধুত্বটা আরো বাড়ল, বেশ মাখো মাখো ব্যাপার। টেকনোলজির সাথে হ্যান্ডশেক করে আমাদের কথা হতো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে। বেশ কিছুদিন পরে এলো দুর্গাপুজো। ইতিমধ্যে আমরা লুকিয়ে লুকিয়ে একদিন বেরিয়ে শপিংও করে ফেলেছি। পুজোর চারটে দিন মনে হচ্ছিল ওই পাড়াতে গিয়ে বসে থাকি, কিন্তু তোর বারণ থাকায় মাঝে মাঝে যেতে পারছিলাম, শুধুমাত্র তোকে দেখার জন্য। কোনো এক সন্ধ্যেবেলায় তুই এরই আমাদের পাড়ায়, চলছিল ফুচকা কম্পিটিশন। আমি জোর করে তোর নাম লিখে দিয়েছিলাম, ভাবলাম ফুচকা খেতে ভালোবাসিস। না, আমার নামটা রাখতে পারলি না, খেয়েছিলি মাত্র ছটা। যাই হোক, এভাবেই দিন এগোচ্ছিল। তোর হাসি, কান্না, ভালো লাগা, খারাপ লাগা সবটাই প্রায় আমার মুখস্থ হয়ে গেছিল। আর সব থেকে যেটা ভয় পেতাম সেটা হলো তোর রাগ। রেগে গেলে তুই যা ইচ্ছে করতিস, অন্যের রাগও আমার উপর অনেকবার দেখিয়েছিস, কিন্তু শেষমেশ আমাকে ঠান্ডা করতে হতো তোকে চায়ের লোভ দেখিয়ে। দুই বাড়ি, দুই পাড়া, বন্ধু সব লুকিয়ে চলছিল বেশ। ভাবলাম বলেই ফেলি এতদিনের না বলা কথাটা। সেদিন ঠান্ডাও পড়েছিল, চা খেতে যাবো বলে বেরোলাম। রোজ ওই আগে এসে অপেক্ষা করত, আজ আমি আগে চলে এসেছিলাম। আসার পর থেকে ওকে কেমন যেন একটা অন্য মনস্ক লাগছিল, কিছু একটা বলার চেষ্টা করছিল আমাকে। চায়ে চুমুক দেওয়ার পর জিজ্ঞাসা করলাম, হাঁপাচ্ছিস কেন, কি হয়েছে বলে ফেল। আমি এটা বলা মাত্রই ও আমাকে জড়িয়ে ধরল। আমি তো অবাক, এত খুশি ওকে আগে তো দেখিনি। হাত থেকে চায়ের ভাঁড়টা ফেলেই আমাকে বলল, জানিস শুভ আমাকে ফাইনালি প্রপোজ করিয়ে দিল, আমি খুব হ্যাপি। প্রচন্ড ঠান্ডাতেও কেমন যেন ঘাম দিতে শুরু করল, ভারী শেষ চুমুকটাও দিতে ইচ্ছে করছিল না। মুখে মিথ্যে হাসি নিয়েও ওকে কনগ্রাচুলেট করেছিলাম, আর শুভকেও। পেরিয়ে গেছে চারটে বছর, বিয়েটাও শুভকেই করেছিল এই বসন্ততে, সেই বসন্ততেই। শুধু আমার শুরু হওয়া বসন্তের গল্পটা বাকি রয়ে গেছিল। শুধু একটা কথাই বলবো, তুই ভালো থাকিস প্রিয় বসন্ত।